মনে আছে তোমার সেই দিনগুলোর কথা? দুজনে একসাথে হাতে বই খাতা নিয়ে স্কুলে যেতাম। লেজারের সময় 20 পয়সার ছোলা ভাজা কিনে একসাথে বসে দুজনে ভাগ করে খেতাম। মনে আছে? মনে আছে তোমার? স্কুল থেকে বাড়ি ফেরার পথে কখনো কখনো তুমুল বৃষ্টি পেত। একখানা কচু পাতা দুজনার মাথার উপরে ধরে একসাথে আসতাম। মনে আছে তোমার সেই শৈশবের কথা? তখন কত ভালো বন্ধু ছিলাম আমরা দুজন। একসাথে খেলাধুলা করেছি, নদীতে সাঁতার কেটেছি, কত আনন্দে হাসি খুশিতে দুজনে শৈশব পার করেছি। শৈশব পেরিয়ে যখন যৌবনে পা দিয়েছি, তখন আমাদের সেই বন্ধুত্বটা এক গভীর ভালোবাসায় রূপান্তরিত হলো। পূর্ণিমার চাঁদের আলোতে রাস্তার পাশে বসে একে অপরের কাঁধে হাত রেখে কতই না গল্প করেছি। মনে আছে তোমার? আমাদের সেই ভালোবাসা দীর্ঘদিন চলতে চলতে আরও অনেক গভীরতা পেয়েছিল। সুন্দর প্রাণ পেয়ে উঠেছিল আমাদের সেই ভালোবাসা। মনে আছে তোমার? বিকেলের ঝিরঝিরি হাওয়ার মাঝে নদীর সেই শুকনো বালুর উপরে হাঁটতে হাঁটতে তুমি একদিন বলেছিলে, মরে যেতে রাজি আছি, তবু তোমাকে ছাড়া বেঁচে থাকতে পারবো না। আমি তখন একটু হেসে দিয়ে নদীকে বলেছিলাম, নদী তুমি সাক্ষী থেকো কিন্তু। তখন কিছুটা নদীর জল ঢেউ খেলে এসে আমাদের পা ছুঁয়ে গিয়েছিল। বৃক্ষকে বলেছিলাম, বৃক্ষ তুমি সাক্ষী থেকো কিন্তু। তখন সেই বৃক্ষের ঝিরঝিরে হাওয়া এসে আমাদের চুল এলোমেলো করে গিয়েছিল। গাছের ডালের উপর চুপ করে বসে থাকা পাখিদেরকেও বলেছিলাম, পাখিরা তোমরাও সাক্ষী থেকো কিন্তু। নিশ্চুপ থাকা পাখিরা তখন ডানা উঠিয়ে উঠিয়ে চিরিক চারাক করে আওয়াজ দিয়েছিল। মনে আছে তোমার? আমি জানি যদিও তোমার মনে আছে, তুমি বলবে না, বলতে পারবে না তুমি, কারণ বলার মতো সেই মুখখানা তুমি রাখোনি। কিন্তু আমি বলতে পেরেছি, বলার মতো এই মুখখানা আমি রেখেছি। কারণ আমি যে তোমার থেকে হারিয়ে যাইনি, বরং তুমি আমার থেকে হারিয়ে গেছো। আজ আমি চিৎকার করে নদীকে বলতে পারি, হে নদী, তুমি সাক্ষী ছিলে। তুমি সাক্ষী ছিলে এই সত্যবাদী মানুষটা আমাকে একদিন কি বলেছিল। আজ তাকে প্রশ্ন করে উত্তর চাও। আজ আমি চিৎকার করে বৃক্ষকে বলতে পারি, হে বৃক্ষ, তুমি সাক্ষী ছিলে। তুমি সাক্ষী ছিলে এই সত্যবাদী মানুষটা আমাকে একদিন কি বলেছিল। আজ তাকে প্রশ্ন করে তার উত্তর চাও। আজ আমি চিৎকার করে পাখিদেরকেও বলতে পারি, পাখিরা তোমরাও সাক্ষী ছিলে এই সত্যবাদী মানুষটা আমাকে একদিন কি বলেছিল। আজ তাকে প্রশ্ন করে উত্তর চাও। পারবে তুমি তাদেরকে উত্তর দিতে? পারবে না, পারবে না জানি, তোমার মুখখানা শুকিয়ে আছে। পারবে না, পারবে না জানি, তোমার মুখখানা ছোট হয়ে গেছে, শুকিয়ে গেছে। তুমি এমন যে সত্যবাদী, তা আমার আগে জানা ছিল না। সত্যবাদী হইও, তবে এমন সত্যবাদী হইও না যার জন্য কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে না। গভীর ভালোবাসায় যখন একজন মানুষ হেরে যায় না, তখন তার অন্তরে অনেক বেদনা হয়। তার মতো বেদনা আর কারো হয় না। তার চোখের জলে তখন গাছের পাতাও ঝরে পড়ে, পাখিরাও কান্না করে, এমনকি নদীর জল স্তব্ধ হয়ে যায়।